ওটা হলো কমানো বাড়ানো। হ্যাঁ, এখন তাতালটা হিট আছে বলে দেখেন, দেখেন, ঠিক আছে। দেখেন এখন যদি এটা যদি রেখে দেওয়া হয়, এখানে লাইটটা ওখানে অফ হয়ে যাবে, এখানে অফ হয়ে গেলো, তাতালটা আপনার বন্ধ হয়ে গেলো, ঠিক আছে। এটা অফ অন, আর এখানে উঠালাম, অন হয়ে গেলো, হিট হচ্ছে। হ্যাঁ, আর দিতে গেলে অফ হয়ে যাবে। ওয়াট বাড়াতে গেলে আপনাকে এখানে সুইচিং করতে হবে, সুইচিং করে এটা ওয়াটটা বাড়াতে হবে। এবার বাড়ান আপনি ওয়াট। হ্যাঁ, এই হিট হচ্ছে, চেপে ধরে রাখেন, সঙ্গে একটা হিটটা বাড়বে, একটাতে বাড়বে একটাতে কমবে। ম্যানুফ্যাকচার বইটা দেখলে সবচেয়ে বেটার হবে। হ্যাঁ, এটা বাড়বে, এটা কমবে। হ্যাঁ, বাড়ান। এটা নাকি ওয়াটটাও বাড়ানো। এবার একটা ইয়াটা বাড়ান, ওই ইয়াটা বাড়ান। হ্যাঁ, এটা কমবে, এটা কমছে, এটা বাড়ছে, ধ্যান বাড়ছে। হ্যাঁ, আর এটা হলো কমবে, ঠিক আছে, আর এটা হিট হবে। সোল্ডারিং স্টেশন অফ হয়ে গেল।